তুমি এত সেবা করতেছো, দিল আল্লাহ পৃথিবীতে। হ্যাঁ বলো, কি একটা কষ্ট একবারে। থাক খাবার আমি শরবত করে দেবো না তুমি আনো। তো আপনাদের ভাইয়ারও আজকে ছুটি, দেখেন তো কত হেল্প করতেছে। কি মাছ বের করছো জান? বেলে মাছ। বেলে মাছ। তো আজকে বেলে মাছ ঝোল করবো। সো আপনাদের আমি ভাই করতাম কিন্তু আমার ঝোল বেলে মাছ ঝোলটা ভালো না, লাগে না। তুমি ও সব এই যে থালা বাসন ক্লিন করে টোরে সব ক্লিন করে রাখতেছে, আর আমি শুধু হচ্ছে রান্না করব। সো আজকে সকালে উঠেও আমি আবার করলাম, টেস্ট করলাম, এখন পর্যন্ত নেগেটিভ। তোমার সরি, পজিটিভ। তবে ভিডিও যখন হয়তো বা আপলোড হবে ততদিনে হয়তো বা আবার আমি মানে নেগেটিভ হয়ে যাব ভিডিও আপলোড হইতে। হ্যাঁ, কারণ এখন অনেক আগে ভিডিওগুলো আমার এখন আপলোড দেওয়া হয় নাই। সো এই যে ওর বাবা তো মাছ পরিষ্কার করে দিচ্ছে। থ্যাংক ইউ সো মাচ। তুমি অনেক হেল্প করতেছো আমাকে। তুমি অসুস্থ না, আর আমার তো ছুটি এখন, বুঝো না। আর এখানে তো ওই যে পুচকুটা বসে হচ্ছে মোবাইল দেখতেছে। এই যে আমার বিছানা, আমার মেয়েটাকে মনে হচ্ছে কি জানো, আমি কত বছর ছুঁয়ে দেখি না। মুসাদা, তোমাকে কত বছর ছুঁয়ে দেখি না মা আমি। এসো না কাছে, ওকে। ভ্যাকসিন দেওয়া, বুস্টার দেওয়া, তো এই জন্য হয়তো বা খুব বেশি একটা হ্যাঁ ইফেক্ট করছে না। তাছাড়া আমার কোনো সিমটমসও নাই। এই যে নাকে একটু খালি হালকা, এটা আমার প্রতিদিন সকালে থাকে। এখন যেহেতু সকাল, একটু পরে দেখবা ঠিক হয়ে যাবে। সো কোনো সিমটমস নাই, কোনো কিছু নাই। তো যাই হোক, শোনো তাহলে আজকে ইয়া করি, যেহেতু বাসায় আসছো তোমাকে একটু কাজ করাই নেই, বুঝছো। এই যে আমার এটা আজকে হচ্ছে চেঞ্জ করে দিবা, থালা বাসন রাখার এটা। আচ্ছা ঠিক আছে। এই যে এখানে এটা তোমার আরেকটা কি জানি পার্সেল দেখলাম ওই কোনায় পড়ে আছে, ওটা কি? না, ওইটা আমি পরে পরে সেট করব। তুমি হচ্ছে আজকে আমাকে এটা চেঞ্জ করে দিবা, আর আমার পর্দাটা চেঞ্জ করে দিও। কালো পর্দা ওইটা, ওটার জন্য কিনে রাখছিলাম প্রায় 2-3 মাস আগে। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। তোমার মেয়ে যে ডোনাট বের করে খাওয়া শুরু করে দিয়েছে। খাও না, কিচ্ছু খায় নাই সকালে, পুচকু কিচ্ছু খায় নাই। এই যে তোমার প্যানো চকলেট না চাইবা? এই প্যানোটা মিশানো খুব পছন্দ করে, সবসময় বাসায় থাকতে সবসময় বাসায় এটা রাখতে হয়। উনি পুটুস করে খায়। হ্যাঁ বুড়ি, এনো পাইছি যে বড়গুলো আনছি। ভালো করছো, কারণ এখন তো আমার সঙ্গী হচ্ছে লেবু। আমার হবে না তোমার যে মালটা, তুমি দিলেই খাবো, তাছাড়া নিজে কিন্তু করে খাবো। যেভাবে মালটা খাইছিলা কালকে, আমি খুব অলস। আর নুসা কালকে থেকে আমাদের যাদের বাসায় অরেঞ্জ জুস খাইলো, ওই জন্য অরেঞ্জ নিয়ে আসলো। এটা তো খাবে না। অরেঞ্জ কালকে খাইলো, আর এখন থাক। এখন ও না খাইলে আমরা খাবো, তুমি খাবা। I love orange juice. খেয়ে উল্টাই দিবা, তাই না? মাছটা আমি ওর বাবা ধুয়ে দিয়ে পরিষ্কার করে রেখে গেছিল, পেঁয়াজ রসুন কেটে রেখে গেছিল। আমি ডাল চুলায় দিয়ে দিলাম একটু, ডালটা মুগ ডাল রান্না করবো আর কি। আর রান্না করবো পুঁই শাক। তো এখানে কি মিস্ত্রিগিরি করতেছো? এগুলো সব ইয়ে না, জং মরিচা হয়ে গেছে। এটা মরিচা না, এটা লকই নষ্ট হয়ে গেছে। না এই যে ঠিক হয়ে গেছে, আর এটা লুজ হয়ে গেছে, বুঝছো। ওই জোরে খুলতে কিন্তু এটা টাইট দিয়ে দিব। পর্দাটা আজকে একটু পাল্টাই দিও। হ্যাঁ, আর ওই রান্নাঘরটাতে একবারে জ্যাম। এখানে ওই যে বরফ ইয়া হয় তো, এই জন্য এগুলো জং ধরে যায়, তাই না বলো? জং ধরে প্রচুর, ভিতরে ইয়ে থাকে। পুঁই শাক কিনছিলাম, তাজা পুঁই শাক কিনছিলাম, কিন্তু হয়ে গেছে কেমন। সেই পুঁই শাকটা একটু বেশি করে রসুন দিয়ে ভাজি করবো আজকে। ওগুলা শুকায় গেছে। আর এদিকে আমার বেলে মাছও রান্না হয়ে গেছে। বেলে মাছটা সবসময় আমার এরকম পাতলা ঝোল খেতে পছন্দ। আর এদিকে ডালটাও
হয়ে গেছে। আর আমাদের মতো কে কে শাক আগে সিদ্ধ করে রান্না করেন? আমি আম্মুকে সবসময় দেখেছি যে শাকটা সিদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে এরকম একটু পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে বেশি তারপরে হচ্ছে ভাজি করে। সো আমাদের এলাকায় এরকম হয়, আবার অনেক জায়গায় দেখেছি যে একবারে হচ্ছে তেলের উপরে দিয়ে শাক ভাজি করে, বাট আমরা হচ্ছে শাকটা আগে একটু সিদ্ধ করে নিয়ে তারপরে শাকটা তেলে দেই। সেম চালটাই নিয়ে আসছো? এখন কি করবো, লিডল থেকে তো ওটাই নিয়েছি, কিন্তু একটু প্যাকেট আবার চেঞ্জ করছে মাঝখানে, যে এগুলো ছিল না। কি জানি, এই চালটা না খুব সুন্দর বাসমতি, বাট মাঝে মাঝে এই চালটা মানে কেমন যে হয়ে যায় এটা বুঝি না, তাই না বলো? সে খাওয়া যায় না ঠিক মতো। এটা কি মনে হলো, সেম ব্র্যান্ডের চাল সেম ভাবে, বাট দুই রকম হয়। কোনটা মাঝে মাঝে খুব সুন্দর চিকন মোটা হয়, কোন চিকন হয়, কোনটা আবার মোটা হয়ে যায় কেন জানি। আর ভাতও কেমন জানি ইয়ে হচ্ছিল, স্টিকি স্টিকি হচ্ছিল, স্টিকি রাইস টাইপ। Put all of them here. তাই তো করবো। তো দেখা যাক এবারের চালটা কেমন হয়। আজকে রান্না করবো তো আগেরটাই। সবকিছুর দাম বাড়ছে। এই চাল আগে আমরা কত করে কিনতাম জানি? প্রথমে ছিল 9.5 পাউন্ড। হ্যাঁ, আর এখন 1 টাকা করে বাড়তে বাড়তে এখন 13 পাউন্ড। আমাদের চাল রাখার বাক্স। কি করবো, জায়গা স্বল্পতা, যেখানে যা পারছি সেখানে সেটা সেভাবে। মনে হচ্ছে এটা ভালো, বুঝছো, আগেরটার সাথে কম্পেয়ার করলে মনে হচ্ছে ভালো। আর আমার নুসাইবার কিন্তু শাক সে ছোটোবেলা থেকে খুব প্রিয়। আমার শ্বশুর আব্বা উনি সবসময় ওকে কাছে নিয়ে শাক দিয়ে ভাত মাখায় খাওয়ানো শিখিয়েছিলেন আর কি। যখন আমরা বাংলাদেশে ছিলাম তখন থেকেই সে তার শাক খুব প্রিয়। আমি মাস্ক পরছি কেন বলো? তুমি কেন পড়ছো তুমিই বলো। না, জ্বর জ্বর লাগতেছে, কেমন জানি গলা চেঞ্জ হয়ে যাচ্ছে। অথচ ওকে কিন্তু আমি একটু আগেও হচ্ছে ইয়া করছি, And I cough every day. একটু আগেও হচ্ছে টেস্ট করছি, নেগেটিভ, Mommy, বাট স্টিল তোটা না। কই। ওটা আছে, জ্বর জ্বর লাগতেছে। লেবু শরবত খাইতে খাইতে দাঁত টাত সব টক হয়ে গেল। tomorrow. ইস, আমি লবণ কম দিয়ে চিনি কম দিয়েছি। তোমারটাতে চিনি বেশি দাও মা, তোমারটাতে মারটাতে চিনি বেশি দাও। দুজনে মিলে এখন আমার কিচেনের ওই ইয়াটা সেট করে দিবে। বিসমিল্লাহিররহমানিররহিম। ওয়েট তো অনেক ওয়েট। লোহার হলো মনে হয়। হ্যাঁ, লো স্টিল, হ্যাঁ ওটাই মনে হচ্ছে। সব বের করতেছিলাম না এটা, যে একবারে বাসা পাল্টাইলে সেট করব। বাসা তোমার বাসায় নাই আর কি করব বলো। মাছের গন্ধ পাচ্ছেন, মাছের আঁশটা আসছে, এটাকে গন্ধ পাচ্ছি। দুষ্টু দুষ্টু। বাবা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই রান্না করতেছে এখন আমার জন্য। ফ্রেঞ্চ ফ্রাই, এটা ফ্রেঞ্চ ফ্রাই। এটা ফ্রেঞ্চ ফ্রাই রান্না করতেছি না সাইবা। স্টেপ 1 কমপ্লিট, স্টেপ 2 ও কমপ্লিট। সো এই যে আস্তে আস্তে এটার দাঁড় হচ্ছে। শক্ত হয়ে আমার আগের ওইটা একদম নষ্ট হয়ে গেছে, আমরা তো কিনি না ওইটা, মানে ভাইয়া দিছিল যে, তাই না? সেটা এতদিন ধরে ইউজ করলাম, সো এখন চেঞ্জ করলাম আর কি। কিন্তু স্পুন রাখার এটা যে পেছনে হয়ে গেল। এটা মনে হয় সামনে দেওয়া যাবে। হ্যাঁ, আগে সেট করে নেই, তার ওটা মনে হয় সামনে দেওয়া যাবে, কারণ একই এরকম কাটিং আছে। সামনে দেওয়া গেলে তাও ভালো, বুঝছো, কারণ পেছনে তো হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, হ্যাঁ, এই যে দেখো কত ইজি। ওইখানে ছবিতে যত কঠিন, ছবির চেয়ে এমনি তাড়াতাড়ি হইলো। এই যে ফিনিশ। I saw that already. কিন্তু এটা সামনে দিতে চাও তুমি? হ্যাঁ আমি চাচ্ছিলাম সামনে দিতে, সামনে দেওয়া যাবে, বা সাইডে। সাইডে না, এই যে এইখানে একটু শেপ দেওয়া আছে তো, ওই শেপের সাথে দিলে আটকে থাকবে ভালো। সাইডেও মনে হয় দিতে পারবা, এই যে দেওয়া যাবে। সাইডে দিতে পিজ্জা খাবে বলতেছে। কি পিজ্জা খাবো? কি পিজ্জা Cheesy. খাবার তো কালকে পিজ্জা খাইছি, কিন্তু সুমন কাকুর বাসায়। হ্যাঁ, ওই চিজি পাস্তা খাবো। পাস্তা পিজ্জা খাবা না পাস্তা খাবা? পিজা। আচ্ছা ওই চিজি একটা রাখছিলাম, তারা কখন চায়। হ্যাঁ আছে। চলো তাহলে আমাদেরও ডিনার হয়ে যাবে। এই পিজাটা খাবো। এই পিজাটা খাবো। এটা খেতে চাও? তুমি তো এইভাবে খাবে, টপিং কিছু নেবে না তো? তাহলে কিছু ডাব্বা কেন, এভাবে প্লেন করে করে দাও। এইভাবে কালকে খাইছে।
আমি তো এর আগের দিন এভাবেই খাইছিলাম, বেশ ভালোই লাগছিল। হ্যাঁ সোন ভাইদের ওখানে গ্যাসের ওভেন, বুঝছো, আমাদেরটাতে ইলেকট্রিক। আমাদের তো ইলেকট্রিক। হ্যাঁ, আমি ভাবছিলাম এই পেপার আবার পুড়ে না যায়, কারণ আমি যে কাজ করি ওইখানেও হয় না, পুড়ে না, কালারই চেঞ্জ হয়ে যায়, কিন্তু পুড়ে না। তো বেশ ভালো, এই পিজাটা আমাদের পছন্দ হয়ে বেশ ভালো হয়েছে, তাই না বলো? আচ্ছা, আমাদের ওভেনে লাইট নাই কেন? লাইট নষ্ট হয়েছে আমাদেরটা। এটা সরাই ফেলছি, একটু পানি ছিল সেটা ক্লিন করে নিলাম, এখন এটা ফালাই দিব। আর নতুনটা এখন এখানে সেট করব। এটা তো মনে হচ্ছে আরো জায়গা বেশি লাগবে, তাই না? হ্যাঁ, এইভাবে দিলে জায়গা বেশি লাগবে, লম্বা লম্বি করে দিলে জায়গা কম লাগবে, ওটার মতো আর কি। তো লম্বা লম্বা করে দেখো তো, লম্বা লম্বা করে দিলে যে আবার এইভাবে দিলে তোমার জায়গাটা কম লাগতেছে, বুঝছো? এইভাবে দিলে, আর এইভাবে দিলে তো এখানে জায়গা পাচ্ছ একটু, কিন্তু এইদিকে তোমার ওই যে ওই থালা বাসনের ইয়ে রাখো মাঝারি, এই সিঙ্কে চলে আসতেছে মেন কথা। এটাতে আবার এই যে নিচে একটা লাইন করে দেওয়া আছে যে পানি থালা বাসন এখানে রাখার পরে, ধুয়ে রাখার পরে যে পানিটা আসবে সেটা এখান থেকে ড্রেন হয়ে এদিকে চলে আসবে। এই ট্রেটাও সুন্দর করে ইয়েও করে দিয়েছে, হ্যাঁ, ঢালু, এদিকে এসে পানি থাকবে না আর কি, এই যে লাইনও ভালো করে হলো, দিয়েছে। হ্যাঁ। তাহলে দেখো এইভাবে থাকবে। হ্যাঁ, এইভাবেই থাক। এখন এইটা না একটা সুন্দর জায়গা হলো না আর কি, তো যাই হোক, ব্যাপার না। সামনে দিবা, এখানে দেওয়া যাবে পাশে? হ্যাঁ, তাহলে এই পাশে দিলাম। এখন আমার বড় চামচগুলো তোমার এখানে রাখা যাবে না, তাই তো মনে হচ্ছে। বড় চামচগুলো সব ওইখানে দিবা নাকি আগে? হ্যাঁ, আমার সব এখন একটু একটু করে গোছাইতে হবে আর কি। আমি তো সময় পাচ্ছিলাম না দেখে গোছাইতে পারতেছিলাম না, তো এগুলো সব আমি আবার গোছাবো না একটু একটু করে। এখন করোনা হইলো, করোনা এই সময়টাকে হচ্ছে সদ্ব্যবহার করবো, বুঝছো? কাজে যেহেতু যাওয়া হচ্ছে না, সময় পাও না এমনিতে। হ্যাঁ, তো আমার এই যে সবকিছু ঠিকঠাক করতে হবে আর কি। আচ্ছা, তো যাও, এখন এটা ফেলে দিয়ে আসো। না তোমার একটু মনে হচ্ছে যাই ইয়ার ঘিজে ভিজে কমছে। হ্যাঁ, আর তাই একটু মনে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে আর কি। তো কেমন হইলো বলেন তো? এখন মনে হচ্ছে আমার কোনো জিনিস নাই, আর কিছুক্ষণ আগে মনে হচ্ছিল যে আমার জিনিস রাখার জায়গা নাই, আর এখন মনে হচ্ছে যে আমার জিনিসই নাই। কম্বল দিয়ে দেই। কই দেখি, না। গুড নাইট। Good night. ঘুমিয়ে যাই, ওকে? স্কুল আছে, স্কুল আছে কালকে, ঘুমিয়ে যাই। অলরাইট, Bye. বাই। গুড নাইট। Goodbye.